সুপ্রভাত বন্ধুগণ, এখন আমরা চলেছি সোনাদা মনাস্ট্রিতে লোসার ফেস্টিভ্যাল দেখতে। তো এই ফেস্টিভ্যালের মেন যে অ্যাট্রাকশান সেটা হচ্ছে মাস্ক ড্যান্স, সেটা আজকে হবে। কালকে ছিল এর প্রিপারেটরি ডে। তো যতক্ষণে আমরা সোনাদা মনাস্ট্রিতে পৌঁছচ্ছি ততক্ষণে আপনারা কালকের ওই প্রিপারেশান পার্টটার একটা ঝলক দেখুন। পুরো মনাস্ট্রি একসঙ্গে সেজে উঠেছে, পুরো মনাস্ট্রিটাতে নতুন করে একদম যেমন রং হয়েছে তেমনি গোটা মনাস্ট্রি চত্বরের সর্বত্রই প্রায় নানান রঙের নিশান লাগানো হয়েছে। রং বেরঙের পতাকায় একদম মুড়ে ফেলা হয়েছে এই মনাস্ট্রির সমস্ত অংশটাকে। অসাধারণ একটা বর্ণময় রূপ, খুব ভালো লাগছে, দারুণ লাগছে কিন্তু দেখতে। একদিকে যেমন পূজা পাঠ চলছে, প্রার্থনা চলছে, আর অন্যদিকে এই বাচ্চা লামাগুলোর খুনসুটি নিজেদের মধ্যে সেটাও কিন্তু চলছে। দিব্যি বাসিগুলো কত বড় হয় তার একটা আন্দাজ দিচ্ছি। হ্যাঁ, আমার হাইট প্রায় 6 ফুট। এই আমি দাঁড়িয়েছি, ১০-১১ ফুট তো হবেই। মিউজিক চড়াতে হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ, ওই ধুন ভগবান কো কুছ চড়ানে জেসা হ্যায়। ইসকা নেম রাধু জি, মেরা নাম চাম্পা। ইসকা টাইম তো নেই হতা হ্যায়, মগর ইসকা ও জব বজাতে হ্যায় উসকা লিমিট হতা হ্যায়, ইসকা হি ভুক হতা হ্যায়। আচ্ছা, ইসকে হিসাব সে হাম লোগ ভুক বজাতে হ্যায়। বড়রা তো বটেই, একদম কচি কাঁচা কুচো যেগুলো রয়েছে তারাও কিন্তু তাদের মতন করে আনন্দ করছে, তাদের মতন করে লোসার পালন করছে। ये टिबेटियन लोसर है, नया साल का जो फेस्टिवल मनाते हैं, और सभी मोनेस्ट्री में इस समय पे सभी मोनेस्ट्री में ये लोसर मनाते हैं। इंग्लिश का जो न्यू ईयर होता है ना, वैसे ही सेम सिमिलर ही होता है टिबेटियन का भी। हैप्पी न्यू ईयर, लोसर मींस लाइक न्यू ईयर। तो इसमें लोग फैमिली लोग आते हैं मोनेस्ट्री में ब्लेसिंग वगैरह लेने के लिए गुरुजी से, और नया साल का नया तरीके से शुरुआत करने के लिए। नॉर्मली ये ईच ईयर हम मनाते हैं ये फेस्टिवल, लास्ट 3 ईयर्स के लिए, 3 ईयर्स के बाद फिर अभी बना पूजा एक हफ्ते से पहले दिन रात करके। इस बार भी हमारा 15 से स्टार्ट होके 22 आज तक सुबह जो ये फायर पूजा हमने किया था सुबह, ये करके संपन्न होता है। বড় উৎসব, অনেক লোকজনের আনাগোনা, তাই তাদের খাওয়ার ব্যবস্থাও তো করতে হবে। চলুন দেখি কী ব্যবস্থা হচ্ছে। মাশরুম, এই হচ্ছে কিচেন। তবে শুধু লামারা নন, স্থানীয় মানুষজন তারাও হেল্প করছেন, পার্টিসিপেট করছেন। আমরা চলে এসেছি মনাস্ট্রির প্রাঙ্গণে, এইখানটায় মূল অনুষ্ঠানটা হবে। এই যে ঘিরে রাখা হয়েছে জায়গাটা, এইখানটাতে মূল অনুষ্ঠানটা হবে। লোকজন আসা শুরু হয়ে গেছে, সবাই এসে বসছেন আস্তে আস্তে। আর এই যে দেখুন, সবাইকে কিন্তু লবণ দেওয়া চা দেওয়া হচ্ছে। এই হচ্ছে ডাইনিং হল, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে সব। দর্শকদের মনোরঞ্জনের জন্য এখানে কেউ কেউ জোকারের মতন বিভিন্ন ক্যারেক্টারে সেজেছেন, এবং তাদের নানান রকম অঙ্গভঙ্গি ও ক্রিয়াকলাপ দ্বারা মনোরঞ্জনের চেষ্টা করছেন দর্শকদের, যাতে বোর না হয়। এইবার মূল অনুষ্ঠান শুরু হবে।
जी मार्क्स डांस ऐसा है कि ये सिर्फ बुद्धिज़्म में ऐसा नहीं है, बहुत सारे धर्म में होता है मार्क्स डांस। और कुछ धर्म में ऐसे अपना वो क्या बोलते हैं देवी देवता उन लोगों का इतिहास दिखाते हैं, लेकिन अभी जो हम ये बुद्धिज़्म में ये प्रथा जो शुरू हुआ था वो गुरु पद्मसंभव के समय से ही शुरू हुआ था। और जैसे टिबेट में एक सबसे पहले गुम्बा जो धर्मराज थिसोंग देवचेन ने शुरू किया था, तब वो गुम्बा बनाने के समय बहुत सारे वो जो दुष्ट ऐसे दानव होता है वो बहुत वो बाधा कर रहा था। जैसे वो लोग दिन को मनुष्य बनाते थे तो वो लोग रात को सब बिगाड़ देते थे। तो इसी के लिए थिसोंग देवचेन जो धर्मराज था धर्म राजा था उन्होंने गुरु पद्मसंभव को इंडिया से न्योता करके वहाँ पर बुलाकर और वो जो दानव था उनको दमन करने के लिए और जो बैट से जो बैट नेगेटिव फोर्स होता है उनको गुड पॉजिटिव में ट्रांसफॉर्म करने के लिए गुरु पद्मसंभव ने ये जो छाम बोलते हैं हम लोग डांस मार्क्स डांस उसका वो करके डांस करके वो जो दानव था उन लोगों का दमन करके ट्रांसफॉर्म करके इनटू फ्रॉम नेगेटिव टू पॉजिटिव उनको गुड एलिमेंट्स और ट्रांसफॉर्म करके और जो वो मनुष्य था वो दिन में इंसान लोग बनाते थे और फिर रात को वो जो दानव था वो बनाते थे। इस हिसाब से वो बहुत जल्दी ख़त्म हुआ था। अभी भी वो मनुष्य है टिबेट पे और उसका नाम सामीय मनुष्य करके वो पहले वो लोग बैड नेगेटिव था तो फिर बाद में वो ये जो डांस था मार्क्स डांस उसको करके दमन करके उन लोगों को ट्रांसफॉर्म कर दिया था इंटू गुड। ये जो मार्क्स डांस होता है इसका दो लाभ बोला जाता है, जैसे बाहर का इविल जो होता है उनको डिस्ट्रॉय कर देता है, डिस्ट्रॉय नहीं इससे दमन ट्रांसफॉर्म जो नेगेटिव फोर्स होता है ना बाहर का उसको ट्रांसफॉर्म करके अच्छा मेटामॉर्फोसिस स्टार्टअप जी दे ट्रांसफॉर्म इनटू गुड स्पिरिट्स। और जो हम लोग दानव जो होता है वो सिर्फ बाहर ही नहीं होता है अंदर में भी होता है हर लोग जैसे हम लोग का दानव जो होता है जैसे ये हमारा क्रोध अहंकार अहम ईगोस जो नेगेटिव ईगो है ना उसको ट्रांसफॉर्म करके पॉजिटिव में बदलने का भी। शुद्ध धर्मीय पूजा पाठ बा मास्क डांस नये, एखे जरा विभिन्न कल्चरल ग्रुप रही आशेपाशे तारा आसछेन निजेदेर अनुष्ठान निये गान विभिन्न बजना एवं तारा परफर्म करछेन एखाने। ওদিকে কালচারাল প্রোগ্রাম চলছে আর এদিকে খাওয়া দাওয়াও সব রেডি, মেঘ চলে এসছে, একটু ফগ হয়ে গেছে, আবার আগের মতন আর রোদ নেই, চলে এসছি খাবারের জন্য। দেখা যাক কী আছে। বুফে সিস্টেম, রাইস, ডাল, নিয়ে নি আবার তারপর দেখছি কি রকম। ডালটা হচ্ছে পেঁয়াজ দিয়ে মসুরের ডাল, নর্মাল আমরা যেরকম খাই। এটা একটু টেস্ট করে দেখি নতুন জিনিস। এটা স্লট অফ স্যালাড, এটা তো ঠিকই আছে। মানে এই প্রথম কোনো মনাস্ট্রিতে আমরা লাঞ্চ করছি। অফকোর্স এখানে ভেজ প্রিপারেশন উইথ দ্য ডিম আন্ডা আছে, এখানে একটা মাশরুমের প্রিপারেশন আছে, কিছু স্পিনাচ টাইপ স্যালাডস আছে। এভরিথিং হ্যাজ বিন প্রিপেয়ার্ড ইন আ লোকাল ম্যানার, সবই আমাদের লোকাল ডিশ, আমরা এখন টেস্ট করছি। খুবই ভালো লাগছে, খুব সাধারণভাবে রান্না, অলমোস্ট বয়েলড, বাট খুবই ভালো রান্না, খুবই ভালো। উই আর এনজয়িং, রিয়েলি এনজয়িং। সব কটা প্রিপারেশনই একদম কিন্তু তেল ঝাল মশলা বিহীন বলা যায়, একমাত্র মাশরুমটা একটু মশলা আছে, বাকি সবই অলমোস্ট বয়েলড। আর খুব লাইট খাবার, খুব লাইট কিন্তু যথেষ্ট সুস্বাদু, ভালো লাগছে। এবার যেতে হবে লোসারের জন্য। অ্যাকচুয়ালি এখন একটু গাড়ি পাওয়াও মুশকিল, আর আমাদের আজকেই শিলিগুড়ি ফিরতেই হবে, সেই জন্য অনুষ্ঠান অসম্পূর্ণ রেখেই আমাদের এখন যেতে হবে। আমরা আগে যাবো পাসাংয়ের বাড়িতে,
সেখান থেকে মালপত্র নিয়ে তারপর আমরা আবার শিলিগুড়ির দিকে যাব। আমাদের আজকে শিলিগুড়ি যেতে হবে, ওই জন্য আমরা লোসারের প্রোগ্রাম কমপ্লিট হওয়ার আগেই চলে আসলাম পাসাংয়ের কাছে। আবার এবার আমাদের ঘরের চাবি এবং অন্য ঘরের চাবি পাসাংয়ের মিসেসের কাছে নিচে রয়ে গেছে, তো তাকে ফোনে পাওয়া যাচ্ছে না। এখন ডুপ্লিকেট আরেকটা চাবি আছে, সেইটা নেওয়ার জন্য পাসাং কী করছে দেখুন। উপরে একটা কাচের জানলা খোলা ছিল, মই বেয়ে পাসাং সেই জানলা দিয়ে ঘরে ঢুকছে চাবি আনার জন্য। চাবি নিয়ে এবার নামছে পাসাং আবার।